নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ইটিং মেনু নিয়ে। মেনুতে কি কি আছে চলো একবার দেখিয়ে দিই। এখানে আছে গরম গরম সাদা ভাত, আর এখানে আছে টমেটো আলু দিয়ে টমেটো ভর্তা, আর এখানে আছে এটা দেখছো পটল পাতা, কচি কচি পটল পাতার আটি এনেছিল, ওই পটল পাতা দিয়ে মুসুর ডাল ভিজিয়ে পকোড়া করেছি। আর এখানে আছে 5 রকম ভাজা, মানে 5 রকম সবজি কেটে ভাজা হয়েছে, পেঁয়াজ কলি, বিট, গাজর, বিনস, আলু। আর এখানে আছে সয়াবিন কারি, আর এটা এটা এখানে আছে ছিম দিয়ে মুসুরির ডাল ধনেপাতা দিয়ে। আর এখানে আছে এটা তোমরা অনেকেই হয়তো খাও না, আর অনেকেই খাও, এটা হলো গুগলি, চোখের পক্ষে খুবই ভালো। তা এটা আজকে আলু দিয়ে কারি করেছি একটু। এখানে এসেছিলো, এখানে সচরাচর বিক্রি হয় না, অনেক দাম এগুলোর, হ্যাঁ, খুঁজলেও পাওয়া যায় না, ভীষণই অমিল, মানে তা এটা এক মাছালা নিয়ে এসেছিলো, অল্প একটুই ছিল, সেটাই নিয়েছি, নিয়ে এটা কারি করেছি। তাহলে চলো খাওয়াটা স্টার্ট করা যাক। যদি ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও। আর আমার নতুন বন্ধুরা যারা ভিডিওতে এসছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো খাওয়াটা স্টার্ট করি। ফার্স্ট বাইট। এটা পুরো মাংসের মতন রান্না করতে হয়। আর আমি তো সচরাচর তরকারিতে গুঁড়ো গরম মশলাটাই দিই, তবে এটার মধ্যে গোটা গরম মশলা বেটে দিয়েছি। দারুণ হয়েছে খেতে।
không